আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। দর্শক, চলে আসলাম আপনাদের মাঝে একটি ফ্রিজের রিভিউ ভিডিও নিয়ে। আমি আজকে আপনাদেরকে সিঙ্গার ব্র্যান্ডের একটি নো ফ্রোস্ট ফ্রিজের রিভিউ করে দেখাবো, এর ডিজাইনটি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো এবং এর দাম বলবো, কত টাকা ডিসকাউন্ট পাচ্ছেন কিস্তিতে, কত টাকা নগদের ডিসকাউন্ট পাচ্ছেন, সব কিছু বলবো। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, এতটুকু ইনফরমেশনমূলক মনে হয়, অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলটিকে। আর যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি যতটুকু পারছি ইনফরমেশন দেওয়ার চেষ্টা করছি। আপনারা ফ্রিজটি দেখেন, ডিজাইনটি দেখেন। আর এই প্রথম আমার চোখে সিঙ্গারের কোনো এই দামের মধ্যে নো ফ্রোস্ট ফ্রিজ চোখে পড়লো, তাই হঠাৎই ভিডিওটা করে ফেললাম। আপনাদের কাছে যদি ইনফরমেশনের কমতি লাগে, গালাগালি করবেন না, অবশ্যই ক্ষমাদৃষ্টি চোখে দেখবেন। আমি যতটুকু পারছি অল্পের মধ্যে আপনাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা এর ডিজাইনটা দেখুন দর্শক, বেশ বড়সড় একটি ডিপ আপনারা পেয়ে যাচ্ছেন। এবং এই টোটাল ফ্রিজটি হচ্ছে 375 লিটার। টোটাল ফ্রিজটি হচ্ছে 375 লিটারের একটি ফ্রিজ, নো ফ্রোস্ট ফ্রিজ। আপনারা দেখুন। আমি ইনফরমেশন, যেহেতু মাত্র 3 মিনিটের একটি ভিডিও, তাই ইনফরমেশনগুলো আগে দিয়ে নেই। এই ফ্রিজটি হচ্ছে 375 লিটারের একটি নো ফ্রোস্ট ফ্রিজ। এই ফ্রিজের দাম পড়বে 89,990 টাকা। যদি আপনারা ক্যাশ পেমেন্ট দিয়ে নেন, সেক্ষেত্রে 18,000 টাকা নগদ ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ দাম পড়বে 71,990 টাকা। আর যদি কিস্তিতে নেন, তাহলে আপনারা 15,000 টাকা ডিসকাউন্ট পাবেন, অর্থাৎ দাম পড়বে 74,990 টাকা। এই হচ্ছে আমার জানা মতে যতটুকু ইনফরমেশন, ততটুকু আপনাদেরকে দিলাম। আর কম্প্রেসার গ্যারান্টি দর্শক, এখন প্রত্যেকটা ফ্রিজেই 10 বছরের কম্প্রেসার গ্যারান্টি প্রত্যেকটা কোম্পানি দিয়ে থাকে। আমি সাধ্যের মধ্যে যতটুকু পারছি ইনফরমেশন দিতে আপনাদেরকে দিলাম। এখানে 12টি ডিম আপনারা রাখতে পারবেন। এই যে ডিমের যে প্লেটটা দেখতেছেন, এখানে 12টি ডিম রাখার অপশন আছে, আপনারা রাখতে পারবেন 12টি ডিম। এই হচ্ছে নিচে যে নর্মাল ডিপের যে দরজাটা থাকে, সেই দরজার সাথে যে তাকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এবং এই ফ্রিজের নিচের দিকে, নর্মালের নিচের দিকে একটি ড্রয়ার আপনারা পেয়ে যাবেন ভেজিটেবল এবং ফ্রুটস রাখার জন্য। দর্শক, আমি যতটুকু পারছি আপনাদের মাঝে ইনফরমেশন প্রোভাইড করলাম। ভিডিওর একদমই শেষ প্রান্তে চলে আসছি। ইনফরমেশনে যদি কোনো ভুল থাকে আমাকে মাফ করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দেবেন। দর্শক, লাইক করবেন। আসসালামু আলাইকুম।